এটা ফুল টাইম না? ডায়মন্ড এখানে হচ্ছে বাজিগারের ফ্যামিলি প্যাকেজ আছে, বাচ্চা আছে হচ্ছে 3টা আর বাবা মা। এখানে দেখতে পাচ্ছি ভায়োলেট লাভ বার্ডের জোড়া, অনেক সুন্দর। সবই হচ্ছে সুজন ভাইয়ের কাছে अवेलेबल পাওয়া যাচ্ছে, চমৎকার টপ কোয়ালিটির বেবি, অল টাইমে বেবি পাওয়া যাবে। কিরণ এটা যেন কি? এটা জাপানিজ কুইকাল। জাপানিজ কুইকাল। এখানে কোনরের জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ চমৎকার সুন্দর। লাভ বার্ড ফিশারের জোড়া দেখতে পাচ্ছি এখানে, জ্যাকোবিন না এগুলো? জ্যাকোবিন কবুতর চমৎকার, কিন্তু এই বাজিকার গুলো আসলে দেখতে অনেক কিউট হয়ে থাকে। বাকি দেখতে পাচ্ছি খুব সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মোরশেদ এন্ড পেটস। আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। আজ আমরা চলে আসি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। আজ অক্টোবর মাসের 26 তারিখ 2024 সাল। ভিডিও করছি মিরপুর বটতলা পাখির হাট থেকে। প্রচুর পরিমাণে পাখি এবং কবুতর এসেছে আজকের হাটে। আজকে কি কি পাখির দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে লোক সমাগম কিন্তু আজকে হয়েছে হাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রচুর ক্রেতা এবং বিক্রেতা এসেছে আজকে হাটে। তো দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোরশেদ। যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদের প্রত্যেককে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে মোরশেদের পেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। চলুন মূল ভিডিও শুরু করি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মোরশেদ ভাই। ভাই আজকে আপনাকে পেয়ে গেলাম বটতলা পাখির হাটে। কি কি নিয়ে এসেছেন আজকে আমাদের জন্য? কোকাটেল লাভ বার্ড আর বাজরিকা আনছে একটা টেম। কোকাটেল লাভ বার্ড বাজিকার টেম পাখিগুলো আগে দেখান। জি এই যে দেখেন বাজরিকাটা সুপার টেম, আঙ্গুলে কিভাবে রিকভার হচ্ছে। জি দারুন। তো পাখা কেটে দিবেন না? পাখা কেটে দিছি, কারণ হার্নেস পরালে বাজরিকা একটু বিরক্ত হয়। আচ্ছা, এটা ফুল টেম না? ফুল টেম। এই যে আঙ্গুলে ট্রান্সফার হচ্ছে দেখেন না? ছেলে না মেয়ে? ছেলে। এটা মেয়ে। মেয়ে না? জি। আর হাতের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটা হলো অরেঞ্জ হেড লাভ বার্ড। অরেঞ্জ হেড লাভ বার্ড, এটা তো সুপার টেম। সুপার টেম। এটা পেয়ার আছে, এই যে রেডেড, দুইটাই একদম হাতে শুয়ে থাকবে, ঘুমাবে। অনেক সুন্দর। এটা কি জোড়া হিসেবে? জোড়া আছে, এটা আপনার মেল, ওটা ফিমেল। কত যাচ্ছেন জোড়া? জোড়াটা যদি কেউ একসাথে নেয় 7000 টাকা, আর সিঙ্গেল নিলে পার পিস 4000 টাকা। পার পিস 4000। এছাড়া আর বাকি বাকি দামগুলো বলা যাবে? জি অবশ্যই, আমরা একটু দেখাই আর দামগুলো বলে দিই। এইখান থেকে যাব? আচ্ছা এখান থেকে শুরু করেন। এইখান থেকে শুরু করি। রুটিন রেডেড অপালাইন রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এটা প্রাইস পড়বে 4000 টাকা একদম, কোনো দামাদামি করতে পারবেন। 4000 টাকা পড়বে একদম। আর এখানে যেগুলো আছে এগুলো কত পড়বে? এখানের গুলো 4000 টাকা করে। আর এলবিনো যেটা দেখতেছেন এটা টেম করা, এটা পড়বে 2500 টাকা। এলবিনো একটা আছে টেম করা, এটা 2500 টাকা। বাকিগুলো 4000 টাকা জোড়া। আর কোকাটেলের এগুলো কত পড়বে? 4000 টাকা পেয়ার রানিং পেয়ার ডিম বাচ্চা করা। 4000 টাকা রানিং পেয়ার ডিম বাচ্চা করা। লুটিনোটা কত পড়বে? একদম 5000 টাকা। একদম 5000। দুইটা মেলি কথা বলতে পারে এখানে স্পষ্ট। পার পিস 2000 টাকা। পার পিস 2000। এখানে বাজিগার দেখতে পাচ্ছেন, বাজিগার গুলো 800 টাকা পেয়ার। বাজিগার এখানে যা আছে সবই হচ্ছে অ্যাডাল্ট। জি। দাম পড়বে 800 টাকা করে না? জি 800 টাকা করে পেয়ার। এটা কত পড়বে? এই পেয়ারটা 4000 টাকা। ডায়মন্ড? ডায়মন্ডটা 1200। গ্রে দুইটাই ফিমেল, ওই পার পিস 1800 করে। এটা কি আপনার? না ওইটা আমার 3500 টাকা। 3500 টাকা। সুপার টেম। অনেক সুন্দর, এটাও সুপার টেম দেখাই যাচ্ছে। বাজিগার কত করে এগুলো? এগুলো 800 টাকা পেয়ার। 800 টাকা পেয়ার। জি। চমৎকার পাখি দেখলেন আলিফ ভাই। আপনার এই যে এখানে একটা আছে সুপার টেম কোকাটেল। কোকাটেল সুপার একদম পাক ঝাঞ্জি নেই, কিছু নাই, হাতের ছাইরা রোমে ছাইরা পালতে পারবে ইজিলি। ছেড়ে দিয়ে পালা যাবে ইজিলি। ও দারুন। এই যে সুপার ইজিলি সুপার টেম। এটা কথা বলতে পারে, এটা পড়বে 3000 টাকা। 3000 টাকা। আপনার নাম্বারটা দিও। নাম্বার 018875765002। লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার। ধন্যবাদ ভাই। ওকে মোরশেদ ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন খুবই জনপ্রিয়, সবার কাছে খুব জনপ্রিয় কোয়েলের মধ্যে এটা হচ্ছে কিং কোয়েল, তাই না ভাইয়া? জি ভাই, এগুলো হচ্ছে কিং কোয়েল। আপনি একটু ধরেন, আমি একটু ফোকাস করে দেখাই দর্শকদেরকে। দেখতেও অনেক কিউট হয় এবং খুব ভালো, নিজেরা ডিম বাচ্চা করে। নিজেরা ডিম বাচ্চা করে, নিজেরাই তাদের ডিম বাচ্চা ফোটায়। নিজেরাই ডিম বাচ্চা ফোটায়। কত করে যাচ্ছেন জোড়া? 5000 টাকা ভাই। 5000 টাকা। মেল কোনটা ফিমেল কোনটা কিভাবে? এই যে তিনটা মেল আছে, একটা ফিমেল আছে। তিনটা মেল আছে, সিলভারটা ফিমেল। এই সামনের সিলভারটা ফিমেল। হ্যাঁ। আর বাকি এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মেল। মেলগুলো দেখতে একটু সুন্দর হয়, কালারফুল হয়, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, কিং কোয়েলও কিন্তু পাওয়া যাচ্ছে। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিবেন একটু আমাদের। জি জি 017 জি 6564 জি 1849। লোকেশন মিরপুর 1। মিরপুর 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। লিমন ভাই কেমন আছো তুমি? ভালো ভাই। ভাই আজকে আমাদের জন্য কি টেম কবুতর নিয়ে এসছো? জি। দর্শক দেখতে পাচ্ছেন একটা টেম কবুতর নিয়ে এসেছে লিমন। এটা ছেড়ে দিলে ডাক দিলে আবার হাতে চলে আসে। আমরা একটু দর্শকদেরকে দেখাবো, তুমি একটা জায়গায় রাখো, ডাক দিলে যাতে তোমার হাতে আসে। ও এই গাড়ির উপরে রেখে দিচ্ছে, হাটের মধ্যেই কিন্তু উন্মুক্ত সারা অবস্থায়, ডাক দিলেই হাতে চলে আসে। ও দারুন, সুপার, দারুন একটা দৃশ্য, অনেক সুন্দর। এটা কি ছোট থেকে একদম আস্তে আস্তে বড় করছো তুমি? জি ভাই। এইজন্য এরকম টাইমে বাচ্চা।
হ্যাঁ এই যে এরকম টেমের বাচ্চা, এইরকম ছোট বাচ্চা ছিল, এই যে এরকম ছোট বাচ্চা ছিল, এটাকে এরকম টেম করিয়ে এখন সুপার টেম হয়ে গেছে, এখন ডাকটাই হাতে চলে আসে। মাশাআল্লাহ। লিমন এটা বিক্রি হবে না? জি ভাই। কত যাচ্ছ? 4000। 4000 কম হবে তো? অবশ্যই কম হবে, দামাদামি করলে কিছু কম হবে। যাওয়া দাম হচ্ছে 4000। টেম কবুতর তো এই জন্য দামটা বেশি। অনেকে হয়তো কমেন্ট করবেন বা ইয়ে করবেন যে এত দাম কেন বেশি যাচ্ছে। এটা আসলে অনেক কষ্ট করে টেম করা হয়, এই জন্য কিন্তু দামটা একটু বেশি যাচ্ছে। তোমার নাম্বারটা বলা যাবে লিমন? জি নাম্বার 01944296264। আরেকবার বলে দাও। 0199444296264। লোকেশন মিরপুর 13। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আপনি ভাই আমাদের জন্য খুব সুন্দর সুন্দর পাখি নিয়ে এসেছেন, আমরা একটু দেখাই আর দর্শকদের নামগুলো বলে দেই। এখানে দেখতে পাচ্ছি গ্রিন চিক, এটা না? জি ভাই, গ্রিন চিক। গ্রিন চিক কোন আছে? চিক আছে, পাইনাপল আছে। অনেক সুন্দর, কিন্তু কালার গুলো অনেক টপ কোয়ালিটির, ফুল ফ্রেশ। গ্রিন চিক কোন কত করে বেচবেন? এগুলো 6000 করে জোড়া ভাই। 6000 করে জোড়া। আর পাইনাপল গুলো? পাইনাপলটা 6000 টাকা। পাইনাপলও 6000 টাকা জোড়া। এখানে আছে 2 জোড়া। এখানে পাইনাপল এক জোড়া আছে, গ্রিন চিক এক জোড়া, আর একটা গ্রিন চিকের মেল আছে। মেল আছে না? টোটাল 5 পিস আছে এখানে। আর লাভবার্ড ফিশার কত করে? লাভবার্ড এটা গ্রিন ফিশার হচ্ছে 4000 টাকা ভাই। 4000 ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা। ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করা 4000 টাকা। এছাড়া এখানে ইয়েলো অনলাইনের এক জোড়া আছে। জি। নিচে লাভবার্ড। জি। এইগুলো? হ্যাঁ, এটা হচ্ছে 5000 টাকা। এটা ডিম বাচ্চা করা আছে। 5000 টাকা ডিম বাচ্চা করা। আর এই জেপি গুলো সম্পর্কে একটু আইডিয়া দেন। জেপি গুলো হচ্ছে তিনটেই হচ্ছে মেল। আচ্ছা। কেউ যদি তিনটা মেল একসাথে নেয় তাহলে 2000 টাকা। 2000 টাকা তিনটা মেল একসাথে নিলে। আর এখানে এক জোড়া ইংলিশ আছে। হ্যাঁ, একটা হচ্ছে ক্লাসিক আর একটা হচ্ছে আপনার রেড আই ফিমেল। রেড আই ফিমেল। রেড আই কিন্তু পাওয়া যায় না। এই জোড়াটা নিতে বললে 8000 টাকা পড়বে। 8000 টাকা পড়বে। এটা খুবই রেয়ার, অনেক সুন্দর চমৎকার কিছু পাখি আমরা দেখলাম। এই ছিল আজকে না? জি ভাইয়া, এই ছিল। আপনার নাম্বারটা শেয়ার করে দেন। আমার নাম্বার হচ্ছে 01998585707। লোকেশন? লোকেশন মিরপুর 13। ধন্যবাদ। দর্শক আমরা চলে আসি কিরণের সেটআপে। কিরণ আজকে প্রচুর পরিমাণে মাছ নিয়ে আসছে, সুন্দর সুন্দর, আপনাদেরকে দেখাবো। কিরণের সাথে আমরা কথা বলি। কিরণ কেমন আছো ভাই তুমি? তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমাদের কি কি দেখাবা তুমি? আজকে মোটামুটি অনেক ফিশই আছে। অনেক ফিশি আছে, আমরা একটু একটু একে একে দেখাও। এখানে আছে রেড মলি, রেড মলি, প্লাটি। আচ্ছা, অনেক ফিমেলটা লোডেড আছে, বাচ্চা দিয়ে দিবে। বাচ্চা দিয়ে দিবে, ফিমেলটা লোডেড আছে। আমি এই যে অটো ব্রিডের এগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আর কিছু দেখাও আমাদের। তারপর আছে জাপানিজ কুই কাপ। জাপানিজ কুই কার্পাস, এই যে অনেক সুন্দর, কিন্তু এগুলো দেখতে অনেক কিউট। এগুলো কত করে যাচ্ছে? এগুলো আমরা এখানে যেহেতু তিনটা আছে, এটা অফার 3টা 50 টাকা। 3টা 50? জি, তিনটা আছে 50 টাকা কুই কার্প, অনেক সুন্দর। আর এখানে খুব জোড়া রিজনেবল প্রাইস। আর এগুলো জোড়া 50 টাকা। এগুলো জোড়া হবে 50 টাকা করে। জি, অনেক সুন্দর। তারপর এটা কি যেটা দেখালে? এটাও জাপানিজ কুই কাপ। কুই কার্প, আচ্ছা। এই যে তারপর ব্ল্যাক মলি। ব্ল্যাক মলি, জি, কালার গুলো অনেক সুন্দর। এত দেখা যাচ্ছে না, টোটালি ব্ল্যাক। জি, টোটালি ব্ল্যাক। এটা কত যাচ্ছে? এটা 50 টাকা জোড়া। 50 টাকা জোড়া। তারপরে অ্যাঞ্জেল ফিশ আছে আমাদের কাছে। অ্যাঞ্জেলটা দেখাই, এই যে দেখতে অনেক কিউট, এগুলো অনেক সুন্দর অ্যাঞ্জেল ফিশ। এগুলো কত করে? এটা 80 টাকা জোড়া। 80 টাকা করে দোকানে কেউ জোড়া। দিতে পারবে না ভাই। আচ্ছা, অনেক কমে দিচ্ছে কিন্তু। তারপরে এই যে মলি প্লাটি আছে, প্লাটি। প্লাটি, প্লাটি কত করে? এগুলো আবার 60 টাকা জোড়া ভাই। এগুলো 60 টাকা। ফিমেলটা লোডেড আছে হালকা। ফিমেলটা লোডেড আছে। তারপরে ভাই এই যে ফাইটার আছে একটা, ফাইটার দেখাই, হাফ মুন। এটা কিন্তু রানিং না, নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল হাফ মুন। জি, মেল এটা। মেল। জি, এটা কত যাচ্ছে? এটা 200 টাকা চাচ্ছি, কম 200 হবে টাকা। নিলে। এটা দেখাও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে হাফ মুন মেল। এই যে দেখেন দর্শক, এইটা সবচেয়ে দেখি অনেক সুন্দর, হাফ মুন মেল। এটা কত যাচ্ছে? এটা 250 টাকা চাচ্ছি। 250 টাকা? জি, একটাই 250? হ্যাঁ, একটাই 250। একটাই 250। এটা অনেক এটা অনেক সুন্দর, কষ্টে জোগাড় করছি। মাশাআল্লাহ। তারপরে এই যে একটা ফিমেল আছে, একটা ওইটার সাথে জোড়া দেওয়া যাবে। ওইটার সাথে এটা জোড়া দেওয়া যাবে, ফিমেল। এটা কত যাচ্ছে? এটা 200 টাকা চাচ্ছি, নিলে কম 200 হবে। টাকা। অনেক সুন্দর। এই ছিল না মোটামুটি? মোটামুটি সব রকম ছিল। মাছই কিন্তু কিরণের কাছে अवेलेबल আছে, পাওয়া আবার যায়। গাছ আছে, গাছ পাওয়া কিরণের যাবে, নাম্বারটাও আমরা খাবার দিয়ে পাওয়া দিব। যাবে। গাছ খাবার সবই আছে, যেগুলো অ্যাকুরিয়ামে চাইলে অর্ডার দিলে পাইতে পারবেন। অ্যাকুরিয়ামে দেওয়া যাবে না? তোমার নাম্বারটা বলে দাও। আমার নাম্বার 01614625921। লোকেশন? লোকেশন মিরপুর 13 ব্লক বি। ধন্যবাদ ভাইয়া। জাকির ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই কেমন আছেন? ভাই একটা কোকাটেল পাখি ভাই। ভাই অনেক সুন্দর কোকাটেলটা, হোয়াইট ফেস না? হোয়াইট ফেস ভাই। হোয়াইট ফেস কোকাটেল ফুল Full টেম tame করা ভাই। কত যাচ্ছেন এটা?
সুপার টেল কত যাচ্ছে? 3500 টাকা ভাই। 3500। জি ভাই, 3500 টাকা হচ্ছে চাওয়া দাম। এছাড়াও কিন্তু আরো জাকির ভাইয়ের কাছে পাখি আছে। ভাই যদি মোর্শেদ ভাই চ্যানেল থেকে আসলে 500 টাকা ছাড় আছে ভাই। সার আছে 500 টাকা। আমরা এখান থেকে যাই। এখানে ঘুঘু আছে না? জি ভাই, ঘুঘু গুলো কি দাম ভাই? অস্ট্রেলিয়ান ঘুঘু কত করে? কুইটাল এগুলা কত করে? ভাই এটা 1000 টাকা জোড়া ভাই। 1000। আর এই ডায়মন্ড গুলো? ডায়মন্ড লালটা হলে 2000 টাকা জোড়া। জি। এই হোয়াইটের একটা আছে, এটা হলে 1500 টাকা জোড়া। লাল আর ব্ল্যাকের ভিতরে যেটা, এটা হলে 800 টাকা জোড়া। আর এই লাল যেটা দেখতেছেন পায়ের ভিতরে, এটা 1500 টাকা জোড়া। 1500 টাকা। লাল গুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর কোনোর আছে এখানে? কোনোর গুলো আমরা ভাই 6000 টাকা জোড়া ভাই। কোনোর পড়বে 6000 টাকা জোড়া না? এগুলা রানিং সব? ভাই রানিং ভাই, রানিং কোনোর আছে, এগুলো 6000 টাকা করে পড়বে। এই কুকাটেল গুলো? কোকাটেল 4000 টাকা জোড়া ভাই। এগুলো 4000 করে পড়বে। এই টোটাল গুগুটা ভাই 800 টাকা জোড়া। 800। লাভবার্ড? লাভবারটি ভাই 5000 টাকা জোড়া ভাই। লাভবার্ড আছে এখানে 5000 টাকা জোড়া। এই ছিল না আজকে? জি ভাই। আপনার নাম্বারটা বলে দেন। 09541702430। লোকেশন? মিরপুর। মিরপুরে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কেমন আছেন আপনি? জি ভালো আছি। ভাইয়া মাশাআল্লাহ, আপনি দুইটা জিনিস নিয়ে আসছেন। এটার নাম হচ্ছে জ্যাকোবিন, আমি যদি ভুল না বলি। হল্যান্ডের এটা। হল্যান্ডের জ্যাকোবিন। দেখেন দর্শক, খুবই সুন্দর মাশাআল্লাহ। ওদের মুখটা দেখো খুব টাফ। এই যে ওদের টুপর মাথার উপরে যেটা আছে, এটাতে একদম ঢেকে থাকে। এটা কি জোড়া ভাইয়া? জোড়া জোড়া, পিওর জোড়া। পিওর জোড়া। কত যাচ্ছেন আপনি? 3500। 3500। এর আগে ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা ডিম করা। বাচ্চা করা, ফুল রানিং মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন দর্শক, দেখে ভালো লাগতেছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। যারা কবুতর পছন্দ করেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও ভাইয়ের কাছে অ্যাভেলেবেল কবুতর আছে। হ্যাঁ। ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল কবুতর আছে, ভাই দিতে পারবে। এগুলো হচ্ছে জ্যাকোবিন, চাওয়া দাম হচ্ছে 3500। ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন। মোবাইল নাম্বার 01816426031। ভাষা লোকেশন? দারুসালাম। দারুসালাম। হ্যাঁ। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এই জোড়াটার নাম কি? এটা হলো ফান্টেল, ব্ল্যাক টেল। প্লান্টেল ব্যাকটেল। ব্ল্যাক টেল। অনেক সুন্দর কিন্তু দেখেন। এটা মনে হয় নর। এটা নর, ওইটা মাদি। এই সামনে যেটা আছে এটা নর, এটা হচ্ছে মাদি। এটার দাম কত পড়বে? এটাও 3500। এটাও 3500। আপনি যে নাম্বার বলছেন ওই নাম্বারে যোগাযোগ ওই নাম্বারেই ফোন দিলে হবে। অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কত চমৎকার একটা রিংনেক নিয়ে আসেন, ইয়েলো রিংনেক। বয়স কত দিন ওর? বয়স হলো 5.5 মাস। 5.5 মাস না? মাশাআল্লাহ, চমৎকার। ফুল টাইম? বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে? বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে। অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর। ইয়েলো কালার যারা অনেক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই পাখিটা পারফেক্ট। বিক্রি হবে না ভাইয়া? হ্যাঁ। কত যাচ্ছে? এটা দাম চাচ্ছি একটু প্রাইসটা বেশি, কিন্তু আপনার ফুল টাইম আলহামদুলিল্লাহ কথা বলে। জি। হ্যাঁ, এটা দাম চাচ্ছি 30,000 টাকা। 30,000 না? এটা আপনার ফুল টাইম আলহামদুলিল্লাহ কথা বলে। আপনি যে ফুল টাইম কথা বলে কি বলে? আপনি মিঠু বলে, শীষ দেয়, মিঠু আর বলে, কিছু শীষ করে দেয়। কথা বলে। এটা আপনার কথাটা আসলে ক্লিয়ার বোঝা যায় না, হলো বাচ্চা তো। জি জি। আশা করি সুন্দর হবে। কিন্তু কমে দেয়া যাবে তো না? সামথিং কিছু কম হবে। কমে দেয়া যাবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার হলো 019 জি 357 জি 21 জি। 357। লোকেশন? লোকেশন মিরপুর। মিরপুর। ধন্যবাদ। দর্শক আপনাদেরকে বাচ্চা সহ বাজিকারের একটা সেটআপ দেখাবো। কয়টা বাচ্চা আছে এখানে ভাইয়া? 3টা বাচ্চা, বাবা মোট ফ্যামিলি সহ 5 জন। বাচ্চা সহ এখানে ফ্যামিলি আছে 5 জন। এটা কত বিক্রি হবে? দাম চাও 1500, দাম বলে নিতে পারবো আর কি। দাম বলে নেওয়ার অপশন আছে, চাওয়া দাম হচ্ছে 1500। এছাড়াও ছোট বেবিও আছে এখানে দেখতে পাচ্ছেন। বেবিগুলি আছে 200 টাকা পিস। 200 টাকা পিস ছোট বেবি। ক্যাম্প করার জন্য। টেম করার জন্য কিন্তু পারফেক্ট এই বেবিগুলো। 200 টাকা করে পিস। আর এই জোড়াটা কত পড়বে? জোড়াটা 800 যাইতাছি, দাম বলে নিতে পারবো। এটা হচ্ছে 800 টাকা চাওয়া দাম, দাম বলে নেওয়া যাবে। আর নিচের এটা কত পড়বে? 500 টাকা। 500 টাকা। আর কোকাটেলের জোড়া আছে মনে হয় একটা? কোকাটেলের দুইটাই ছেলে। দুইটাই ছেলে। কত পড়বে ছেলে দুইটা? দাম যাইতাছি 3000, দাম বলে নিতে পারবো। দাম চাওয়া দাম 3000, দাম বলে নেওয়ার অপশন আছে। আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? 0173 জি 901 জি 9980। জি। লোকেশন? সাভার হেমায়তপুর জয়নাবাড়ি। সাভার হেমায়তপুর। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে খুব সুন্দর কিছু জাবা পাখি দেখাবো। এখানে ফন কালার আছে, হোয়াইট কালার আছে। ফন গুলো কত করে যাচ্ছেন ভাইয়া? ফোনগুলো 2200 টাকা চাইতাছি। ফন গুলো চাওয়া দাম হচ্ছে 2200। ফনই বেশি এখানে যা দেখতে পাচ্ছি, ম্যাক্সিমামই হচ্ছে ফন কালারের জাবা। ফন গুলোর চাওয়া দাম হচ্ছে 2200 টাকা করে। আর এলবিনো যেগুলো সাদা, এলবিনো সাদা, এগুলো 2500 লাল চোখ। আর সাদা কত বললেন? 2500 টাকা। 2500 টাকা। সাদা আছে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া আছে। জি, 3 জোড়া আছে ভাইয়ের কাছে, একদম ফ্রেশ, টপ কোয়ালিটির, ফুল ফ্রেশ, লাল চোখ সব। অনেক সুন্দর। আপনার নাম্বারটা দেওয়া যাবে ভাইয়া? যাবে। নাম্বারটা, মোবাইল নাম্বার? 0172 জি
55 জি 31 জি 518 লোকেশন মিরপুর 1। মিরপুরে। কেমন আছো তুমি? ভালো আছেন আঙ্কেল? জি ভালো আছি। কি নিয়ে আসছো আমাদের জন্য? পাখি নিয়ে আসি। পাখি কি একদম ডিম বাচ্চা বাচ্চা সহ? হ্যাঁ, 4টা বাচ্চা। ওই যে দেখাই আমি দর্শকদেরকে, এখানে 4টা বাচ্চা আছে টোটাল, দেখা যাচ্ছে না, এই পাশ থেকে দেখে, এই যে টোটাল হচ্ছে 4টা বাচ্চা আছে, 4টা বাচ্চা সহ ক্লাসিকের একটা জোড়া আছে। কত যাচ্ছ তুমি? 2000 টাকা। ক্লাসিকের একটা জোড়া আছে বাচ্চা সহ, চাওয়া দাম হচ্ছে 2000। এখানে বাচ্চা আছে টোটাল 4 পিস, এই যে এখানে 4 পিস বাচ্চা। নিচে আরো আছে। নিচে আরো আছে না? হ্যাঁ, এই যে নিচে বাচ্চা সহ এই জোড়াটা পড়বে 2000 টাকা। আর নিচে কি আছে? নিচে বাজিগার আছে। বাজিগার এগুলা কত করে যাচ্ছে? লুটিনো জোড়া 1200। লুটিনোটা এই যে 1200। লুটিনো দুইটা। হ্যাঁ হ্যাঁ 1200। আর ক্লাসিক দুইটা 500। ক্লাসিক দুইটা 500, লুটিনোটা 1200। কম হলে একটু দিয়ে দিবা। হ্যাঁ হ্যাঁ, একটু কম হলে দিয়ে দিবা। তোমার মোবাইল নাম্বার আছে? হ্যাঁ আছে। বলে দাও। 088 6276 লাস্টে 322। লোকেশন মিরপুর। মিরপুর। হ্যাঁ, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক ভাই আমাদের জন্য খুবই ছোট পাখি নিয়ে আসে, সুন্দর পাখি যেগুলো অনেকে খুব পছন্দ করে, সাইলেন্ট বার্ড। এখানে আমরা ফিঞ্চ দেখতে পাচ্ছি আর লং টেল দেখতে পাচ্ছি। লং টেল 2 জাতের আছে আর ফিঞ্চ বাকিগুলো আছে। ভাইয়া কোনটা কি দামে যাবে একটু বলা যাবে? ভাই লং টেল জোড়াগুলো 2000 টাকা করে। লং টেল জোড়া আছে বাকি যে পাখিগুলো আছে 1000 টাকা করে নিতে পারবেন। বাকি যেগুলো আছে এগুলো 1000 করে পড়বে। না জেব্রাগুলো হ্যাঁ অনেক সুন্দর কিউট পাখি, সাইলেন্ট বার্ড লাভার যারা তারা কিন্তু পছন্দ করে এই ছোট পাখিগুলো পালতে। ছোট ছোট বাচ্চা করে, খুব সুন্দর দেখতেও মাশাআল্লাহ। আপনার যোগাযোগের নাম্বারটা একটু শেয়ার করবেন? জি ভাই, মোবাইল নাম্বারটা একটু 0176564 জি 1849। লোকেশন মিরপুর 1। মিরপুর 1। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভাই আপনি দুইটা জেপি নিয়ে আসছেন, খুব সুন্দর জি, জি। ডাবল ফ্লাওয়ারের। আমি একটু দেখাই দর্শকদেরকে, চমৎকার। বিক্রি হবে না? হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। কোনটা কত যাচ্ছেন ভাইয়া? দুইটা চাচ্ছি আপনার 1500। দুইটা 1500? জি, দুইটাই কি মেল? দুইটাই মেল। দুইটাই মেল, চাওয়া দাম হচ্ছে 1500। জি। কম বেশি হবে তো না? হ্যাঁ হ্যাঁ, কম বেশি কিছু হবে। কম বেশি হবে। ভাই একটু ফোন দিলে হয়তো ভাই এটা আপনাদেরকে দিতে পারবে কমের মধ্যে। ডাবল ফ্লাওয়ারের খুবই সুন্দর। ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন। 0171 481 105। লোকেশন? এই কসুক্ষেত কাপরুল। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা চলে আসি সুজন ভাইয়ের সেটআপে। সুজন ভাই অনেকগুলো বেবি নিয়ে আসে, আমরা উপরে কিছু দেখাচ্ছি স্যাম্পল, নিচে আরো অনেক আছে। আমরা একে একে দেখাবো এবং দামগুলো বলে দিব। আমরা এই কোকাটেল দিয়ে শুরু করি। এটা অ্যালবিনো পাইট। অ্যালবিনো পাইট, ঠিক আছে। এটা 1500 টাকা। 1500 টাকা, খুব রিজনেবল প্রাইসে দিবেন। হ্যাঁ, খুব অল্প টাকায়। আর এটা হচ্ছে আপনার অ্যালবিনো তো রেডাই। রেডাই না? হ্যাঁ রেডাই। রেডাই অ্যালবিনো ফুল ফ্রেশ। হ্যাঁ, এটা কত যাচ্ছেন? এটা নিলে 2000 টাকা। এটা পড়বে 2000 টাকা। আর এটা লুটিনো? লটিনো। লটিনো এটা কত যাচ্ছেন? এটা 1800 টাকা। 1800 টাকা। চমৎকার ফুল ফ্রেশ লুটিনো কোকাটেল। আর বাজিগারের একটা ছোট্ট বাচ্চা আছে। বাজিগার আরো আছে, আমি একটা উঠাইছি। এই যে এখানে আছে, নিচে আছে। কত পড়বে এটা? এটা 200 টাকা। 200 টাকা, অনলি 200 টাকা। হ্যাঁ, নিচে বাজিগার আছে, এটাও 200 টাকা। হ্যাঁ, লটিনো আছে, এটা কত পড়বে? 1800 টাকা। 1800 টাকা। এই সিনামন হোয়াইট এটা কত পড়বে? এটাও পড়বে 1800 টাকা। এটা অ্যালবিনোর ঘরের পাখি। আর লটিনো নিচের গুলো? ওটা 1800 টাকা। একই প্রাইস। গ্রেটা 1500 টাকা। গ্রেটা 1500। খুব সুন্দর প্রাইস দিয়ে দিছে, খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিছে। আর একটা টপ কোয়ালিটির লাভবার্ড আছে একটা জোড়া। এই জোড়াটা কত পড়বে সুজন ভাই? 50 টাকা। 50 টাকা এই জোড়া? আচ্ছা, এই জোড়া 4000 টাকা। এই জোড়াটা পড়বে 4000 টাকা। এটা ডিমের তো উঠে আনছে, মাটিটা এখনো মানে ডিম যে কাটছে কাটাটাই বড় ফাঁক হয়ে আছে। আচ্ছা, এটা ডিম থেকে উঠে নিয়ে আসছে, ফুল ফ্রেশ, চমৎকার। 4000 টাকা। আর এই জোড়াটা কত পড়বে কোকাটেলের? এই জোড়াটা পড়বে 3500 টাকা। এই জোড়াটা পড়বে একবার ডিম বাচ্চা করা। একবার ডিম বাচ্চা করা। এই ছিল আজকে? হ্যাঁ। ও চমৎকার, ফ্লাই করতেছে। আপনার নাম্বারটা বলে দেন সুজন ভাই। 0185 0185 37 37 12 12 83 83। লোকেশন? মিরপুর। ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আপনি চমৎকার কিছু কোকাটেল নিয়ে এসেছেন, আমি দর্শকদের দামগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করব। এখানে একটা পালের মধ্যে দেখতে পাচ্ছি। জি, ওটা ফিমেল ভাই। ফিমেলটা হচ্ছে পাল, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর নিচে যেটা আছে ওটাও তো পাল? ওটাও পাল। ওটাও ফিমেল। ফিমেল? হ্যাঁ, ওটাও ফিমেল। আর এই নিচে যেটা আছে এটা? নিচে ওটা বাচ্চা। বাচ্চা না? জি। আচ্ছা, এই ফিমেল গুলো কত করে যাবে? পালগুলো 2500 টাকা করে। 2500 টাকা করে। আর লুটিনো যেটা আছে এটা? মেল। এটা মেলটা কত যাবে? মেলটা যাবে 2200 টাকা ভাই। 2200 টাকা। আর এই যে হোয়াইটের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, এই বি পাইটটা যাবে 6000। বি পাইটটা যাবে 6000 না? অনেক সুন্দর। আর লুটিনো এটা কি ছেলে না মেয়ে? এটা মেয়ে। মেয়ে। এটা সাথের ছেলেটা ওই যে আপা নিয়ে নিছে, আপার জোড়া মিলাই নিছে। আপা নিয়ে নিছে। কত বিক্রি হলো?
2500 টাকা। 2500 টাকা। আর এখানে একটা কোন পাইনাপেল কোন জোড়াটা জোড়া পড়বে দেখতে 7000 টাকা। 7000। এটা কি রানিং? জি রানিং জোড়া, রানিং বাচ্চা করা, ব্রিডিং করতেছে, করা মিটিং করতেছে, বন্ডিং পেয়ার। আপনার নাম্বারটা দেয়া যাবে? 018-616-30704 30 30704। লোকেশন? লোকেশন মিরপুর 11। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।